নমস্কার বন্ধুরা, আজকের যে ভিডিওটা আছে এটা একটা দারুণ ভিডিও। আজকের যে প্রপার্টিটা আছে সেটা আছে রিলেটেড টু ডেয়ারি ফার্ম। তো আপনি যদি ডেয়ারি ফার্ম রিলেটেড বিজনেস স্টার্ট করতে চাইছেন তাহলে এই যে 32 মিল জমির উপর প্রতিষ্ঠিত আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন এই ডেয়ারি ফার্মটি আপনার এক দারুণ সুযোগ হতে পারে। তো বেশি যা যা ডিটেলস আছে সেটা যদি জানার জন্য যা ভিডিও আছে সেটা আমি প্লে করব। তো তার আগে ফিচার্স, অ্যাকোমোডেশন, মেশিনারি যা আছে আমি পুরো ডেসক্রিপশনে দিয়ে দেবো। আর আপনি যদি কাউকে জানেন যা এই ভিডিওটা কারোর হেল্পফুল হবে তাহলে এই ভিডিওটা আপনি ওনাকে শেয়ার করতে পারেন। তো বেশি দেরি না করে আমি ভিডিওটা প্লে করছি, আপনারা ভিডিওটা দেখুন। যদি আপনার যদি কারোর মনে হয় যে ভিডিওটা কাউকে শেয়ার করলে উনি হেল্পফুল হবেন, তো এই ভিডিওটা ওনাকে আপনি শেয়ার করুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।